নমস্কার, আজকে আমি ইন্টারেস্টিং আনবক্সিং করব একটা ফিলিপসের পাওয়ার ব্যাঙ্ক। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো পাওয়ার ব্যাঙ্ক, এবং এই প্রোডাক্ট আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি এবং এই প্রোডাক্টের লিঙ্কটা আপনারা অবশ্যই ডেসক্রিপশন থেকে নিয়ে নিতে পারবেন। খুব ফিলিপসের পাওয়ার ব্যাঙ্ক খুব ভালো পাওয়ার ব্যাঙ্ক হয় এবং এটা হচ্ছে 11,000 মেগাহার্টজের পাওয়ার ব্যাঙ্ক এবং এই প্রোডাক্টের লিঙ্কটা দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। এবং ভিডিও শুরু করার আগে আমি বলছি, এই পাওয়ার ব্যাঙ্কটা যখন আপনি নেবেন একবার তাদের স্টার মার্কটা আপনারা অবশ্যই দেখে নেবেন ফ্লিপকার্ট বা যে কোনো ই কমার্স সাইট থেকে। এবং চলুন আনবক্সিং স্টার্ট করে ফেলি। নমস্কার বন্ধুরা, আজকে আনবক্সিং করবো ফিলিপসের একটা পাওয়ার ব্যাঙ্ক। প্রোডাক্টের লিঙ্কটা অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। তো চলুন তাড়াতাড়ি আমি প্রোডাক্ট আনবক্সিং স্টার্ট করছি। ফিলিপসের পাওয়ার ব্যাঙ্ক 11,000 মেগাহার্টজের পোর্টেবল 3.8x 7x এর ফাস্টেস্ট চার্জ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পি রিচার্জ আছে এবং এ 2x ফাস্ট আপনার মোবাইলকে রিচার্জ করবে। ঠিক আছে, ওভারহিট ভোল্টেজ কারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা দেখুন, আপনার এখানে 2.1 ভোল্ট আছে প্রথম যে পয়েন্টটা, এবং 1 ভোল্টের এবং থার্ড যে পয়েন্টটা আছে। ঠিক আছে, তো খুব ভালো পাওয়ার ব্যাঙ্ক এবং এই পাওয়ার ব্যাঙ্কের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ওখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আমি এখান থেকে খুলে নিচ্ছি পাওয়ার ব্যাঙ্কটা। পাওয়ার ব্যাঙ্কটা এবং এটা হচ্ছে বিভিন্ন রকম কালারের পাওয়ার ব্যাঙ্ক হয়, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। আর খুব ভালো প্যাকেট করে। আপনারা নিশ্চয়ই জানেন ফিলিপসের যে পাওয়ার ব্যাঙ্ক হয়, ফিলিপসের যে কোনো প্রোডাক্ট খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন, এখানে আপনার 75 50 25 মানে হচ্ছে এটা হচ্ছে আপনার কতক্ষণ চার্জ আছে। তো আপনার যখন 100 এখানে শো করবে তখন আপনার ফুল চার্জ আছে, এখন আপনার 75% চার্জ আছে। ঠিক আছে, তো এখানে আপনি দেখুন একবার, এখানে আপনার 3টে ইউএসবি পোর্ট আছে, 3টা দিয়ে আপনি চার্জ করে নিতে পারবেন। এবং দেখুন 1 2 3, প্রথম যে পোর্টটা সেটা ফাস্ট চার্জিং হবে এবং সেকেন্ড এবং থার্ডটা হচ্ছে নর্মাল চার্জ হবে। ঠিক আছে, তো এখানে একটা আছে এলইডি বাল্বের। ঠিক আছে, এখানে যখন আপনি অনটা করবেন আপনারা দেখতে পারবেন, এখান থেকে আপনি এলইডি বাল্ব জ্বলছে দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে অফ করে দিন, অফ হয়ে যাবে, অফ হয়ে গেল। আর আপনার এই জায়গাতে আপনার যে মোবাইলের চার্জার দিয়ে আপনাকে এটাকে চার্জ করে নিতে হবে, হয় আপনি এইটাতেও চার্জ করে নিতে পারেন। ঠিক আছে, এটা ওভারঅল পাওয়ার ব্যাঙ্ক এবং এটা খুব সুন্দর পাওয়ার ব্যাঙ্ক এবং এই প্রোডাক্টের লিঙ্কটা আপনারা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন। তো এটাই পাওয়ার ব্যাঙ্ক ছিল, খুব ভালো পাওয়ার ব্যাঙ্ক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। তো বন্ধুরা দেখেছেন আপনারা এই প্রোডাক্টটা ওভারঅল আপনাকে আমি বলে দিয়েছি কী কী ফিচার্স আছে। ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা আপনারা লাইক করুন এবং শেয়ার করে দিন আপনাদের বন্ধু এবং ফ্যামিলির মধ্যে। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, অবশ্যই সবাইকে ভালো রাখুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।